আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় কয়েকটি ভ্রমণ স্পট রয়েছে। সেই ভ্রমণ স্পটগুলোকে আজকে আপনাদের দেখাবো এবং কিছু জিনিস দেখাবো যেটা সচরাচর আমাদের চোখে পড়ে না। এই জিনিসগুলো আজকে আমার ভিডিওতে দেখতে পারবেন। বন্ধুরা, একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বগুড়া সারিয়াকান্দি উপজেলায় যমুনা নদীতে। বগুড়াবাসীর বিনোদনের কোনো জায়গা নেই, এই সারিয়াকান্দি হচ্ছে বগুড়াবাসীর একমাত্র বিনোদনের জায়গা। কালীতলা নামে একটা পয়েন্ট আছে, প্রেম যমুনার ঘাট, এগুলিতে প্রত্যেক শুক্রবার এবং শনিবারে ছুটির দিনে অনেক লোকজন হয়। এখানে মানুষ বেড়াতে যায় ফ্যামিলি সহকারে। এখানে নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে, যে কেউ নৌকা ভাড়া নিয়ে চরের ওপাশে যে ঘুরে আসতে পারে। তো এই সারিয়াকান্দি নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই সারিয়াকান্দিতে আমি অসংখ্যবার গিয়েছি, এখানে আমরা অনেক পিকনিকও করেছি। এই সারিয়াকান্দি চরে জায়গাটা অনেক সুন্দর জায়গা, আপনারা ইচ্ছা করলে যেতে পারেন সেখানে। বগুড়ার দ্বিতীয় বাইপাসে আমরা উঠে গেলাম। এখান থেকে সারিয়াকান্দি প্রায় 20-21 কিলোমিটার দূরত্ব। সারিয়াকান্দি যাওয়ার এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, বছর 2-3 হলো রাস্তাটা অনেক ভালো হয়েছে। আগে অনেক সরু চিকন রাস্তা ছিল, চিকন রাস্তাতে অনেক যানবাহন চলাচল সমস্যা হয়েছে। এখন অনেক আরামেই এবং তাড়াতাড়ি এই রাস্তা দিয়ে পার হয়ে যাওয়া যায়। It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be again.
বগুড়ার গাবতলী উপজেলাতে চলে আসছি। গাবতলী উপজেলাতে বগুড়ার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পৈতৃক বাড়ি। এটা বগুড়ার বাগবাড়ির মধ্যে পড়েছে। Myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. আমরা কালীতলা ঘাটের কাছাকাছি চলে এসেছি। এই কালীতলা ঘাট বগুড়ার বিভিন্ন লোকজনের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ঘাট। এইখানে ঘুরে বেড়াতে আসে সবাই। আমরা কালীতলা ঘাটে চলে আসছি। এই কালীতলা ঘাট ঐতিহ্যবাহী ঘাট। এখান থেকে জামালপুরে যাওয়া যায়। এই যে আপনি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো জামালপুরের উদ্দেশ্যে যায়। তো জামালপুর আমাদের এখান থেকে খুব একটা বেশি দূরে না। এখান থেকে প্রায় 1 ঘন্টার পর এখান থেকে জামালপুর টাঙ্গাইল দিয়ে ঘুরে যাওয়া লাগতো, কিন্তু এখন আর টাঙ্গাইল দিয়ে ঘুরে যেতে হয় না। এখন এদিক দিয়ে জামালপুর যাওয়া যায়, সময় লাগে 1 ঘন্টা। সারিয়াকান্দি উপজেলা প্রশাসনের উদ্যোগে এই ঘাটকে পর্যটক আকর্ষণ করার জন্য নতুন করে তৈরি করা হয়েছে। শুষ্ক মৌসুমে এই ঘাটে পানি কম থাকায় ফেরি চলাচল করতে না পারার কারণে এখানকার ফেরি সার্ভিসটি বাতিল করা হয়েছে। এখন শুধুমাত্র খেয়া নৌকায় করে জামালপুরের মাদারগঞ্জের উদ্দেশ্যে যাতায়াত করে থাকে। এই সারিয়াকান্দি একসময় উত্তরবঙ্গের প্রবেশদ্বার ছিল। বড় বড় জাহাজ চলাচল করত এবং নদীপথে ব্যবসা বাণিজ্য প্রসারিত হতো। কিন্তু বর্তমানে নদীর নাব্যতা সংকটের কারণে ঘাটটি প্রায় মরে যেতে বসেছে। পর্যটক চাহিদা কিন্তু খুব একটা কমেনি। প্রতি উৎসবে এবং সাপ্তাহিক ছুটিতে এই সারিয়াকান্দি কালীতলা ঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আপনারা এখানে কোন স্কুলে পড়েন? আমি সারিয়াকান্দি ডিগ্রি কলেজ। ও আচ্ছা, ডিগ্রি কলেজে, সারিয়াকান্দি ডিগ্রি কলেজে। আচ্ছা, আপনাদের বাড়ি সবার এখানে তো? জি। আচ্ছা, এই ঘাট তো মনে হয় আবার নতুন করে করা হয়েছে, তাই না? হ্যাঁ, একটু উন্নত করা হয়েছে। যাই হোক, প্রত্যেকদিন মনে হয় বিকালে এবং শুক্রবার করে এখানে অনেক লোকজন, অনেক লোকজন আসে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাই। ঠিক আছে। তলা ঘাট থেকে এখন আমরা যাচ্ছি প্রেম যমুনার ঘাট। প্রেম যমুনার ঘাটও একটা বগুড়ার বিখ্যাত ঘাট। এই জায়গায় এমনি খরার সময় পানি থাকে না, কিন্তু এই সময় অনেক পানি। ওখান থেকেও মানুষ ঘুরে বেড়াতে যায়।
আমরা এখন যাচ্ছি প্রেম যমুনার ঘাটে। প্রেম যমুনার ঘাটেও এখন অনেক পানি। এই রাস্তাটা আগে অনেক ভাঙাচোরা ছিল, সুন্দর এবং ভালো হয়েছে, কেননা ভাঙাচোরার কারণে গাড়ি চালানোর খুব সমস্যাই ছিল। প্রশাসনের উদ্যোগে যেহেতু এখানে অনেক লোকজন প্রত্যেক দিন ঘুরতে আসে, এই জন্য রাস্তাটা অনেক ভালো করেছিল। সারিয়াকান্দি কালীতলা ঘাট হতে প্রেম যমুনা ঘাটের দূরত্ব প্রায় 3.3 কিলোমিটার। এই সারিয়াকান্দির আরেকটি পর্যটন কেন্দ্র হলো এই প্রেম যমুনার ঘাট। কালীতলা ঘাটের পরপরই প্রেম যমুনা ঘাটের কদর ভ্রমণার্থীদের কাছে অনেকখানি। এখানে নৌকা ভ্রমণ, পিকনিক, অন্যান্য সামাজিক এবং যাবতীয় উৎসব পালন করা হয় এই প্রেম যমুনা ঘাটে। প্রেম যমুনার ঘাটের অপরূপ দৃশ্য দর্শনার্থীদের মন ভরিয়ে দেয়। আমরা এখন যাচ্ছি মথুরাপাড়া কাজী জামে মসজিদের উদ্দেশ্যে। এখানে যমুনা নদীর পাড়ে একটা মসজিদ আছে, অনেক দিন ধরে এই মসজিদ আছে, কিন্তু এখনো পর্যন্ত যমুনা নদীর ভাঙনের শিকার হয়নি। তো এই মসজিদটাতে দেখানোর জন্য আপনাদের কাছকে নিয়ে আসছি। যমুনা নদীর উপর অত্যন্ত মনোরম পরিবেশে এই মসজিদটি। দেশ বিদেশ থেকে অনেক লোকজন আসে এই মসজিদটি এক নজর দেখার জন্য। এই মসজিদটি যমুনা নদীর কোল ঘেঁষে তৈরি করা হয়েছে। স্থানীয় ব্যবসায়ী এবং সংসদ সদস্য কাজী রফিক এই মসজিদটি তৈরি করেন। তারই নাম অনুসারে এই মসজিদটির নাম রাখা হয়েছে কাজী জামি মসজিদ। সারিয়াকান্দি উপজেলার মথুরাপাড়া ইউনিয়নের ঠিক পার্শ্বেই এই মসজিদটি অবস্থিত। এখানে এলে আপনাদের চোখে পড়বে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তোড়া জাল এবং বিভিন্ন জাল দিয়ে মাছ মারার দৃশ্য। এটা আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। এই ঘাট থেকেই জামালপুরে যাওয়া যায়। আপনারা
ইচ্ছা করলে এই ঘাট দিয়ে জামালপুরে যেতে পারবেন। এই নৌকাটা জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে মাছের আড়ত। এই জায়গায় সকাল 6টা থেকে 7টার মধ্যে আসলে আপনারা যমুনার মাছ কিনতে পারবেন। এখন আমরা চন্দন বাইশার পথে, চন্দন বাইশায় চলে আসছি। রাস্তার দুই সারিতে শুধু অসংখ্য ইউক্যালিপটাস গাছ। এটা হচ্ছে আমরা বাঁধের উপর দিয়ে যাচ্ছি। চন্দন বাইশা থেকে গোসাইবাড়ির দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় দিয়ে যাচ্ছি আমরা। ওইখানে একটা ঘাটে যাব, সেখানে যা ছবি তুলব। শিমটা এটাকে আমরা বলি, কোনো জায়গায় বলি শিমটা, কোনো জায়গায় বলি শোলা, তাই না? পাটখড়ি, হ্যাঁ। এখানে গ্রামের আসলে এই জিনিসটা দেখা যায়, কিন্তু সচরাচর দেখা যায় না এই সময়। এখন আর পাট কেউ করে না। তো এই যে এখানে দেখেন নদীতে পাট জাগ দিচ্ছে এই জায়গায়। আজকে আমাদের পরবর্তী ঘোরার জায়গা হলো ধুনট উপজেলার গোসাইবাড়িতে শিমুলবাড়ি গ্রোইন বাঁধে। শিমুলবাড়ি জায়গায় অনেক সময় মানুষ ঘুরতে আসে, ছুটি হয় বা অন্যান্য পাগল লাগে, তখন এখানে মানুষের জায়গা দেওয়া যায় না, এত লোক হয়।
উপজেলায় গোসাইবাড়িতে এই শিমুলবাড়ি গ্রোয়েন বাঁধ। নদী ভাঙন হতে রক্ষা করার জন্য এই গ্রোয়েন বাঁধটি নির্মাণ করা হয়েছে। বগুড়া থেকে প্রায় এই গ্রোয়েন বাঁধের দূরত্ব হচ্ছে প্রায় 35 থেকে 40 কিলোমিটার। এটা হচ্ছে গোসাইবাড়ির মধ্যে পড়ে। আসলে গোসাইবাড়ি থেকে রাস্তা তৈরি হয়েছে, রাস্তা ধরে আসলে আপনারা আসতে পারবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।